হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটা কয়েকদিন আগের করা। ওই দিন চন্দ্রিমার বাবা মায়ের অর্থাৎ আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি ডে ছিল। তো সারাদিন আমরা বাসাতেই কাটিয়েছি। তো বিকেলে শিপন মামা এলো বাসায়। আমরা ঠিক করলাম যে বাইরে থেকে একটু ঘুরে আসি। বাসাতেও আসলে সারাক্ষণ বসে থাকতে থাকতে ভালো লাগছিল না। তো আমরা বেরিয়ে পড়লাম। আকাশটা খুবই মেঘলা ছিল, পরে অবশ্য বৃষ্টিও হয়েছিল, একদম যাকে বলে ঝুম বৃষ্টি। তো আমরা গিয়েছিলাম পটোমেক রিভারের পাড়ে। নদীর পাড় আমার এবং চন্দ্রিমার বাবার দুজনেরই খুব প্রিয় জায়গা। ওখানে আমরা অবশ্য বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ পরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। অল্প কিছুক্ষণ ছিলাম, তবে যতক্ষণ ছিলাম ভালো লেগেছে। Play. Good. Kick. বলছো যদি মাথার কানে লাইন দিয়ে রাস্তাটা একটা দূরে তো জায়গাটা খুব সুন্দর। He's playing with them. He's playing with them. বাবুকে দাও। ও কনফিউজড, খেলবে নাকি খেলবে না। হাঁটো, পারো না তো, এক পায়ে হবে না তো। এক পায়ে হয় নাকি? বাবা পাপি, এই বাবা, ও ওই ছেলেটাকে খুঁজতেছে, ওই যে ও বলটা খুঁজতেছে, ভাই দিচ্ছে, খুঁজতেছে। তুই গুরুম করতেছে মেঘ, বৃষ্টি হবে। তোমরা কোথায় যাচ্ছ? বসো, এখানে বসো, ছবি তুলি। ভালো হয়েছে। তুমি পানিতে ছেড়ে দিছো কেন? এই তুমি কি করতেছো? আজকে একদম মেঘলা আকাশ, ওইদিকে বিদ্যুৎ চমকা ছিল। এখন আমরা ভিজে যেতে পারি। মেঘের ডাক শুনতে পাচ্ছি। যদি শুকনো হয় ভেঙে পড়ে।
ও Yes, আমি নিয়ে ফেলছি। আমিও নিছি ছবি নিতে পারি নাই ভিডিও নিচ্ছি ভিডিও থেকে ছবি screenshot করে দাও। সেটা ঠিক আকাশটা আজকে একদম এই সব বাল- এসে কথা না? করবলা খানা হঠাৎ- মামা আমরা জান না মামা, মামা আপনি এখানে- 1, 2, ready? তুমিও দিকে তাকাও। এই কি হলো কিছু হলো না আচ্ছা দাও। 1, 2, 3 No strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at a house in the garden. I never wanna lock you down. I know you're not mine, it's just my turn, but we can still have fun for now. Hi. Hi. খাও Look, এখনো ব্যাগ থেকে নিচে না, এখন তো রাস্তাটা সময় দিতে না, মামা। You said you couldn't take us to the আমার দেখো বৃষ্টি হচ্ছে কিভাবে it's like হ্যাঁ ওই ইচ্ছা হয় আমার choice নাই। আমার চয়েস নেই আসলে এখন বৃষ্টি তোমার ইচ্ছা মোবাইলে we can still আগে যখন বাংলাদেশে ছিলাম এরকম ঝুম বৃষ্টির দিনে রিক্সায় ঘুরে বেড়াতাম বৃষ্টিতে ভিজতাম তো সেই আনন্দ সেই ফিলিংসটা তো আর এখানে এভাবে পাওয়া যায় না তারপরও অনেক দিন পর এরকম বৃষ্টির মধ্যে ঘুরে বেড়াতে ভালোই লাগছিল তো পরে আমরা বাইরে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসলাম ধন্যবাদ শিপন মামাকে আমাদের সঙ্গ দেওয়ার জন্য দিনটা খুবই ভালো ছিল আর দেখতে দেখতে আমরা এক যুগ পার করে ফেললাম 12টা বছর কাটিয়ে দিলাম একসাথে সুখে দুঃখে আপনারা সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন যাতে এভাবেই সারাটা জীবন কাটিয়ে দিতে পারি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন